বাবু কেমন লাগছে? ওঠো, তাড়াতাড়ি উঠতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দিস ইজ প্রিয়াঙ্কা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্টাডি টুয়াইলাইট। আজকে আমরা যেতে চলেছি এমন একটা রিসোর্টে যেটা কিন্তু কলকাতার খুবই কাছে। তোমরা যদি একদিনের মধ্যে ঘুরে আসা যাবে এরকম কোনো প্ল্যানিং রাখো, তাহলে ইকো অ্যাডভেঞ্চার নেচার ক্যাম্প হতে চলেছে তোমাদের জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন। আরজু, আমরা কোথায় যাচ্ছি একবার বলো তো? বাড়ি থেকে সকাল 8:40-এ রওনা হয়ে আমরা ক্রস করছি এবার সায়েন্স সিটি। সায়েন্স সিটি থেকে জঙ্গল টেন্টের ডিস্টেন্স 18 কিলোমিটার। রুবি হসপিটাল থেকে জঙ্গল টেন্টের দূরত্ব 14 কিলোমিটার। রুবি হসপিটাল থেকে আনন্দপুর যাওয়ার পথে যে ক্রসিংটা, সেখান থেকে আপনারা তারদা বা শামুকপোতা বা জঙ্গল টেন্ট যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন। মানে গাড়ি ঢুকবে তো এখানে? যাবে তো? আমরা প্রায় পৌঁছে গেছি, সামনেই গেট। তবে ঢোকার মুখে এনাদের বড় সেরকম কোনো হোর্ডিং নেই। এখন বাজে সকাল 9:40। একদম 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। গেট দিয়ে ঢুকেই বাদিকে এনাদের রিসেপশন। যদিও আমরা ডে আউটিং এসেছি, তাও আমরা একটা ডাবল বেডের টেন্ট বুক করেছি, যাতে করে রেস্টও করা যাবে, আবার টেন্টে থাকার অভিজ্ঞতাও এক্সপিরিয়েন্স করা যাবে। এখানে সমস্ত ফর্মালিটিস পূরণ করা হচ্ছে। আমি তোমাদের ডে আউটিংয়ের টাইমটা বলে দিই। ডে আউটিংয়ের টাইম সকাল 9টা থেকে বিকেল 5টা। আর এখানে যদি তোমরা স্টে করতে চাও তাহলে চেক ইন টাইম সকাল 11টা আর চেক আউট টাইম সকাল 10টা। গেট দিয়ে ঢুকে এখানে দেখো আমাদের গাড়ি রাখা হয়েছে। এটা এনাদের পার্কিং জোন। এখানে আর্টিফিশিয়ালি কোনো বিউটিফিকেশন করা হয়নি, সব গাছই এখানে ন্যাচারালি বেড়ে উঠেছে, যার জন্য এখানে কিন্তু একটা জঙ্গল জঙ্গল ভাইবস পাওয়া যাচ্ছে। আমরা খুবই ভালো সময় ঘুরতে এসেছি। বর্ষার দিন তো, পুরো চারিদিকটা সবুজ আর সতেজ হয়ে রয়েছে। টেন্টে থাকার অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি, এটা আমার ফার্স্ট টাইম। চলো দেখা যাক রুমটা কেমন হয়েছে। হ্যাঁ, ক্যাম্প কাজিরঙ্গা। আমরা এখন ঢুকছি টেন্টের মধ্যে। হাই, কেমন লাগছে? আরে বাস, একদম আমাদের প্রফেশনাল ব্লগার, আমাদের ছোট্ট আরজু বাবু আপনাদেরকে জিজ্ঞেস করলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর সবাই খুব ভালো থাকুন, এটাই প্রে করি। জায়গাটা খারাপ না, ভালোই, জঙ্গল তো জঙ্গলই। টেন্টের ভেতরটা অনেকটাই স্পেশাস। এখানে একটা কিং সাইজ বেড রয়েছে, একটা সিঙ্গেল বেড রয়েছে, আর উপরের পোর্শনটা এরকম দেখতে ট্রায়াঙ্গেল শেপের। আর টেন্টের মধ্যে দুটো চেয়ার রয়েছে, একটা টি টেবিল রয়েছে, আর এই যে এখানে একটা বড় টেবিল দিয়েছে যাতে দুটো টাওয়েল রাখা আছে, সোপ রাখা আছে, অল আউট রাখা আছে, ওয়াটার বটল রাখা আছে, টুল রাখা আছে। এখানটাতে এই যে চার্জিং সিস্টেমের সুবিধার জন্য টুলটা এইভাবে উপরে হয়তো দিয়েছে, মোবাইল চার্জ করতে সুবিধা হবে। এসি টেন্ট,
বেশ ভালো, দুটো বেডে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে, আর এখানে একটা আলমিরা দিয়েছে। এখানকার অ্যাটাচড ওয়াশরুমটা বেশ বড় আর অনেক ক্লিন। এই বেসিনটা দেখলেই বুঝতে পারবেন একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে হ্যান্ড ওয়াশ দিয়েছে, কোমোড রয়েছে, আর গিজার রয়েছে, বালতি মাগ সবই একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা যদি একবার নাইট হতো তাহলে অনেকটা ডার্কও হয়ে যায়। এখানটাতে লাস্ট টাইম ঠিক আছে। আলমিরা রয়েছে। দেখি বাবু একবার লাইটটা জ্বালাতো। কত কাজ করছে আমার বাবুটা, হ্যাঁ এত কাজ করছে, রে বাবা। থ্যাংক ইউ। ঘড়িতে এখন বাজে সকাল 10:10। এবার আমরা ব্রেকফাস্ট করব। এখানটা দিয়ে ঝিলটা কিছুটা দেখা যাচ্ছে, চারিদিক পুরো সবুজ আর সবুজ, আমব্রেলা রাখা আছে, তার মানে এখানে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টও হয়। যখন পিক সিজন থাকে তখন এই জায়গাটাতেও বসার ব্যবস্থা করে। এই যে আমাদের আর্যবাবু এখানে সুইং করছে একা একা বসে বসে। আচ্ছা, ওখানে মাকে দেখতে পাচ্ছি, মা এখানে গাছপালা দেখছে, কোথায় কি গাছে কি ফুল হয়েছে। এই যে এটা হলো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা পুরো পাতাবাহারি গাছ দিয়ে ঘেরা, নানান রঙের নানান ধরনের পাতাবাহারি। এদেরকে দেখলে মনে হচ্ছে যেন আমি নর্থ বেঙ্গলে ঘুরতে চলে এসেছি। ব্রেকফাস্টের মধ্যে ছিল গরম গরম লুচি, আলুর দম, ছোলার ডাল। সকালবেলা স্পাইসি অয়েলি ব্রেকফাস্ট আমার একদমই ভালো লাগে না। এনারা বেশ লাইটের মধ্যে রেখেছেন, তবে টেস্ট ওয়াজ রিয়েলি গুড। খেতে খেতে একে একে এলো বয়েলড এগ, রসগোল্লা আর চা। গাছের ডালে নিয়ে নাও। এইটা দেখো না, অপরে হাতের মতন দিচ্ছে, এটা অন্য অন্য। এখানকার অ্যাম্বিয়েন্সটা এতটাই অপূর্ব না, মনে হচ্ছে ঝরা পাতায় মোড়া কোনো পথ ধরে আমরা একটা কুঞ্জবনে চলে এসেছি। আপু ভয় লাগছে? না পাটা লাগতে গেছে, পাটা আটকে গেছে। ঠিক আছে, তাড়াহুড়ো উঠো না এবার হয়ে গেছে। জঙ্গল টেন্টে এসে আমরা ফার্স্ট পেলাম এই অ্যাক্টিভিটিটা। এটা কিন্তু দারুণ এক্সাইটিং একটা ওয়াক। এই যে ব্রিজ, এটাকে বলা হয় বার্মা ব্রিজ বা ড্যাংলিং ব্রিজও বলা হয়। আমাদের বাবু অত্যন্ত দক্ষতার সাথে এই ব্রিজটা ক্রস করে আসছে। তোমরা যদি ফ্রেন্ডরা মিলে গ্রুপ করে এখানে আসো না, ভীষণ এক্সাইটিং আর এনজয়েবল হবে ট্রিপটা। ডান কমপ্লিটেড। এখানে যে লেকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড়, পরে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। লেকে বোট রাখা আছে, বোটিং হয় এখানে, তবে বোটিং চার্জেবল। আধ ঘন্টার জন্য 4 সিটারের যে বোট সেটার চার্জ পড়বে 200 টাকা। আমি স্লিপার পরে আসি, আমার পুরো পাটা একদম বাইরে আছে। এখানে সবাই এক্সারসাইজ করছে। অনেক জায়গায় অনেক কিছু আমরা দেখি, এটাও ওদের জায়গা। এটাই কর তুই, এটা আমি যেটাই করছি, করো আপ এরকম করে। এটাকে খোল পুরোটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, মধ্যিখানে ওই সবুজটায় পাটা দাও আগে। হ্যাঁ তারপরে দাঁড়া, আগে দাঁড়া।
এটা ওইভাবে করে না, এটা এইভাবে করে। এটা মনে হচ্ছে আমলকি গাছ। আমলকি না, সরি, রয়্যাল, এক রকমের ফল যেটা খুব টক খেতে হয়। পুরো এন্টায়ার প্রপার্টিটাতেই একটা জঙ্গল জঙ্গল ফিলিং। এত গ্রিনারি মনে হচ্ছে নর্থ বেঙ্গলে রয়েছে। আকাশটা অনেক ক্লিয়ার একদম। এখানে তো একটু গ্রাম্য এরিয়া, পলিউশন ফ্রি। প্রচুর টেন্ট রয়েছে। আমরা প্রথমে ভাবতে পারিনি যে এতটা বড় হবে এরিয়াটা। এখানে রয়েছে একটা ট্র্যাম্পোলিন, যাতে আমাদের আরিয়া খুব এনজয় করছে। পাশেই রয়েছে ব্যাডমিন্টন কোর্ট। এখানে ব্যাডমিন্টন খেলতে গেলে ককটা কিনে নিতে হবে, ককটা চার্জেবল। বাবু কেমন লাগছে? ভালো। আমি জাম্প করব, তুমি ভিডিওটা করবে? হ্যাঁ, ইয়ে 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 হয়েছে, এবার এসো। জঙ্গল টেন্টে বাচ্চাদের জন্য যেমন ট্র্যাম্পোলিন, নানান রকমের স্লাইড, সার্কুলার সুইং রয়েছে, তেমনি বড়দের জন্য কিন্তু অনেক রকমের অ্যাক্টিভিটি রয়েছে। এখানে কাঠের গুঁড়ি আর রোপ দিয়ে একটা ব্রিজ বানানো, এটা ব্যালেন্স ওয়ার্ক করতে হবে। মিলিটারি ওয়ার্কআউটে এরকম অ্যাক্টিভিটি দেখা যায়। এখানে একটা বিশাল বড় তাল গাছ, আর নিচে পড়ে আছে অনেক তাল। তাই আপ্পুকে পাঠাচ্ছে। আরজু তুই ওটা পারবি না, তুই নেবে যা। এটা বড় দে। এই আপ্পু শোন না, কত ইয়ে দেখেছো, কটেজ অনেক কটেজ। ফার্স্টে পাটা দাও, ওখানে যাও, হ্যাঁ ওটাতে পা দাও, একটা রোপে, একটা হাতে একটা রোপে পা দাও, মানে ওই রাইট হ্যান্ডে, হ্যাঁ ওখানে পা দাও, তারপরে ওই পাটাকে নিয়ে আসো, করো করো, লেফট হ্যান্ডটাকে লেফট রো, রাইট হ্যান্ডটাকে রাইট রো, এমনি করে। এবার যখন তুমি অনেকটা গিয়ে কনফিডেন্ট হয়ে যাবে, তখন তুমি জাস্ট এমনি করতে পারো, এমনি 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 করে চলে যেতে পারো। কিন্তু তুমি ফান্ডাটা বুঝেছো না? হ্যাঁ, ফান্ডা বুঝে গেছি। সাথে মা বাবা, এটা অনেক টাফ আছে, ছেড়ে দে। দেখেছো আপু কি করছে, নাকি কিচ্ছু পাচ্ছে না। বাবলি আমি ওই সাইড থেকে আসছি। হাই, অ্যাক্টিভিটিটা করে এখানে এসে রেস্ট করতে পারবে। পুরো রিসোর্টটা একদমই ফাঁকা, আমরা একদম মনের আনন্দে ফ্রিভাবে ঘুরে বেড়াতে পারছি। আমরা আর একটা কাপল এসছে শুধু। যারা প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে খুব নিবিড়ভাবে উপভোগ করতে চাইলে এই জায়গাটি খুবই ভালো লাগবে।
এখন মনে হচ্ছে একদিন থাকলে ভালো হতো। বর্ষার টাইম তো, আর এখন অত ওদের কাস্টমার নেই। বর্ষার সময় যত গাছ বাড়ে, এইবার সব আস্তে আস্তে কাটবে, পরিষ্কার করবে, শীতকালে সব আসবে তো। পুটপুট করছে আমার। এই রাস্তাটা দিয়ে আয়। রাস্তা করা আছে। রয়েছে দেখুন লাঞ্চ টাইম 1:30 থেকে 2 আর স্ন্যাক্সের 5:30 থেকে 6:30। আইসক্রিম আছে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্ক সবই আছে। কোল্ড ড্রিঙ্ক দেখে হঠাৎ করে কোল্ড ড্রিঙ্কের টেস্টটা পেয়ে গেল। এখন ঘড়িতে বাজে বেলা 2টো। আমরা পুরো প্রপার্টিটা ঘুরে এবার লাঞ্চ করতে এসেছি। ব্রেকফাস্টটা তো আমার খুবই ভালো লেগেছে, এবার দেখা যাক লাঞ্চটা কেমন লাগে। একটা লঙ্কাওয়ালা, তোকে লঙ্কা ছাড়া দেবে। দাদা ওর ভাতটা না একটু কমও দেবেন। লাঞ্চে আমাদের ছিল আলু ভাজা, পাঁপড়, ডাল, ধোকার ডালনা, ফুলকপি আলু। আরজুর জন্য নিয়েছিলাম একটা চিকেন উইথ ভেজিটেবল স্যুপ। আপ্পুর জন্য নিয়েছিলাম পনির বাটার মশালা। আমাদের জন্য ছিল চিকেন মাটন। সাথে ছিল চাটনি, কোল্ড ড্রিঙ্ক আর আইসক্রিম। মা এটা কোথায় রাখবো? এটা ওখানে রাখ না। সত্যি কথা বলতে লাঞ্চের টেস্ট আমার অতটা ভালো লাগেনি, অ্যাভারেজ মনে হয়েছে। তবে আমার ফ্যামিলির সবার খুবই ভালো লেগেছে। এটা একটা ডুমুর গাছ মনে হচ্ছে। এই পাতাগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন কতটা হাওয়া এখানে। লাঞ্চ সেরে আমাকে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমি চলেছি টেন্টের দিকে। এখন বাজে বিকেল 4:30। আমাদের চা আর স্ন্যাক্স চলে এসেছে। স্ন্যাক্সের মধ্যে দিয়েছে পোট্যাটো ফ্রাইজ আর হচ্ছে গিয়ে চিকেন পকোড়া। এবার আমাদের ফেরার পালা। তবে রাতের ভিউটা দেখতে নেক্সট টাইম আবার আসার ইচ্ছে রইল।
ওরা লাঞ্চ টাঞ্চ করেই চলে গেছে তার মানে। সামনেও দেখো পুকুরটায় হাঁস ঘুরছে। আমরা এখন ছর্দিবাইকে ছাড়তে নিউ টাউনে যাচ্ছি। নিউ টাউন হয়ে তারপরে বাড়ি ফিরবো। এই গলি দিয়ে ঢুকেছে, এটা দিয়ে ঢুকেছে। ভিতরে ঢুকে গেছে। বুঝতে পেরেছি, তোদের ফ্ল্যাটটা এবার এইদিকে দেখা যাবে। হ্যাঁ আমাদের এই তো লোহারপুর, আমরা খুব কাছেই চলে এলাম। লোহারপুর বলে। বাই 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 করে দাও। বাই বাই। এইখানে যত বেশি